আজ দুপুরে বিশেষ কিছু বানাতে ইচ্ছা করছিল না, তাই মায়ের এই রেসিপিটা আমি ট্রাই করলাম, যেটা খুবই ইজি আর সত্যি বলতে এটা টেস্টও দারুণ লাগে। মুসুরির ডালটাকে ভালোভাবে পেস্ট করে এটাকে গোল গোল মতো করে ফুটন্ত ভাতের মধ্যে দিয়ে দিতে হবে। তোমরা যারা ভাতের মধ্যে দেওয়া পছন্দ করো না তারা আলাদাভাবে জল দিয়েও ফুটিয়ে নিতে পারো, বাট অ্যাকচুয়ালি এটাকে ডাল ভাতে বলে, সেই জন্যই আমি ভাতের মধ্যে দিলাম। দিয়ে এবার এটার মধ্যে আমি মাছ ভাজার তেলটা দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা আরও ভালো হয়, লবণ, আর মাছ ভাজার সঙ্গে আমি একটা লঙ্কা দিয়েছিলাম, তো সেই লঙ্কাটাকে নিয়ে ভালোভাবে এই ডাল ভাতেটাকে মেখে নিলাম। মেখে নিয়েই রেডি। এটা এমন একটা রেসিপি যেটাতে এক থালা ভাত এমনিই উঠে যায়।